আসো, এদিকে আসো। ঘুরাই ঘুরাই ইয়া করতেছে। এখন কি এরকম হয়েই আসবো? এরকম ইয়া মারে কেন? হ্যাঁ, আমার তো ভয় লাগে, আবার নিয়ে ছুটতে পড়া জায়গা। সময় থাকে গাড়ি বাংলা আমার আব্বুর কাছে কমপ্লেন করে দেবো যে আপু এই আঙ্কেলরা আমাদের গাড়ি নষ্ট করে দিছে। ওয়াও, জিনিসটা দেখতে অনেক সুন্দর তো। আকাশে উড়ে যাবো গা। ও, আকাশে উড়ে যাইতে দিকে আমার প্যান টানতো। এখন বাতাস দিয়ে শুকাইবো না?